বন্যার কবলে মরুর দেশ সৌদি আরবের বিভিন্ন অঞ্চল। পানিতে তলিয়ে আছে রাজধানী রিয়াদের উত্তর পশ্চিমাঞ্চল। গত বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টি চলছে মক্কা মদিনা সহ আরও কয়েকটি শহরে। দ্রুতই বাড়তে পারে পানি। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে মক্কায়। পানি উঠে বন্ধ হয়ে যায় আল ও তাইবির রাস্তাঘাট। উসাইকের শহরের একটি সেতুর নিচে পানি তোড়ের একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুক্রবার পর্যন্ত বিরূপ আবহাওয়া থাকবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। তাবুক সহ উঁচু অঞ্চলগুলোতে তুষারপাত থাকবে বলে সম্ভাবনা দেওয়া হয়েছে। গেল নভেম্বরে বন্যার কবলে পড়ে জেদ্দা, মৃত্যু হয় 2 জনের। 2009 এর পর দেশটিতে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে নভেম্বরে। জলবায়ু পরিবর্তন ও অপরিকল্পিত নগরায়নকে দায়ী করা হচ্ছে সাম্প্রতিক দুর্যোগের জন্য। ভিউয়ার্স, এই ছিল খবরটি। পরবর্তী খবর পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, এমনটি অনুরোধ থাকলো। ধন্যবাদ সবাইকে।